বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। যে থেকে যেতে হবে, একটু খিদে লেগেছে তো। হ্যাঁ, ক্ষুধা লেগেছে, চলে আসতে হবে। দেন যাই, একবারই থেকে গেছেন, ওদের সাথে খেতে পারেননি, বাড়ি যে থেকে গেছেন একদম। আস্তে আস্তে খাও। ক্ষুধা লেগেছে তাও থেকে গেছেন। ধরেন আপনার আম্মু খাইয়ে দিয়েছে, না আব্বু খাইয়ে দিয়েছে, কেউ দিবে আমি ছাড়া? হ্যাঁ, ছোট ছিলেন তখনই তো দেয়নি খাইয়ে, দিয়েছিল কি ফুচকা? ফুচকু ব্রিটিশ, এটা ব্রিটিশ আটকে গেল। হ্যাঁ, দেখি কি আটকেছে, কোথায় দেখি, আঁকো আঁকো। এই যে দেন। হয়ে গেল, খাও। আস্তে আস্তে খেতে হবে, এত দ্রুত কেউ খায়? দেন ব্রিটিশ ব্রিটিশ গুন্ডা, ব্রিটিশ গুন্ডা। কেন গলা চেটাছিস?